মাদক কিনতে এসে গ্রেফতার হলো এক মহিলা সহ দুজন। ধৃতদের নাম ললিতা বর্মন গৌর সিং জোতের বাসিন্দা এবং বল বাহাদুর তামাং সিকিমের বাসিন্দা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোমবার রাতে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ওভারব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। সন্দেহভাজন দুজনকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় 52 গ্রাম ব্রাউন সুগার ও 19 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ প্রায় লক্ষাধিক টাকা। এরপরই গ্রেফতার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি সিকিম থেকে পানি ট্যাঙ্কিতে মাদক কিনতে এসেছিল। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।